दोस्तों, ना कोई मंजिल है ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से। शायद जिसकी तलाश है वही साथी है, वही मंजिल है। জিও হাসো বলে নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে দেখতে পাবে প্রিয়াংশুর বার্থডের সেকেন্ড পার্টটা। বার্থডে কেক কেটে আসার পর আমরা বনফায়ার করেছিলাম মাজিদ আকাশ উৎসবদের বাড়িতে। কীভাবে করলাম, কী মজা করলাম তারই ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক ধুম মাচিয়ে দিয়ে ব্লগটাকে প্রথমে দেখালাম যাকে সারাদিনের মধ্যে মেন আকর্ষণীয় পার্ট কি। প্রথমে দেখলে যে প্রিয়াংশুর যে আগের ব্লগে শেষ করেছিলাম সেখান থেকে শুরু হয়েছিল, পায়েস খাইয়েছিল রিমি। তো এখানে আমি রিমির সাথে কাপল ডান্স বা বল ডান্সের কয়েকটা পোজ প্র্যাকটিস করছিলাম, মানে যাতে অরূপ আর রিমিস করে। অরূপ কিছুতেই করবে না, রত্নদীপও কিছুতেই করবে না, কিন্তু ওদের ওয়াইফগুলো বেচারা কিছুতেই বড়গুলো করবে না বলে তারা কিছু করতে পারে না। তো আমি বললাম না আমরা দুজন দেখো প্র্যাকটিস করছি, দেখো দেখে করো। তো এই নিয়েই হই করতে করতে অনেকটা মুহূর্ত কাটলো। একবার রিমির সাথে প্র্যাকটিস করলাম, এই যে অরূপ রিমি, আবার ডোনার সাথে প্র্যাকটিস করলাম। ডোনা করবে দীপের সাথে, তো সেই দীপের সাথে এখনও করে ওঠেনি। নেক্সট যার বার্থডে হবে সেখানে ওদেরকে করাবো। চলো এবার একটু দেখি ডোনার সাথে প্র্যাকটিসটা। तू सब्र तो कर मेरे यार, जरा सांस तो ले दिलदार, चल फिक्र नु गोली मार यार, है दिन जिंदड़ी दे चार। हौले हौले हो जाएगा प्यार, चले आओ हौले हौले हो जाएगा प्यार, हौले हौले हो जाएगा प्यार, चले आओ हौले हौले हो जाएगा प्यार, हौले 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 हो जाएगा प्यार, चले आ हौले हौले हो जाएगा प्यार। বড়গুলো মানে ডান্সের প্রতি পেয়ার হলো কিনা আমি জানি না, কিন্তু দীপ এখানে ছিল না। দীপ গেছিল বাকিদের সাথে ওদিকে বনফায়ারের অ্যারেঞ্জমেন্ট করতে, এদিকে আমি আর ডোনা প্র্যাকটিস করছিলাম ঘরের মধ্যে ততক্ষণে। চলো এবার প্র্যাকটিস সেরে এবার যাই ব্যাকইয়ার্ডে, দেখি কী হয়েছে। ব্যাকইয়ার্ডে এখানে আমরা 1 লিটার মতো পেট্রোল কিনে এনেছিলাম, আর দাদাদের অনেক কিছু জ্বালানির ছিল, সাথে একটা বড় কাঠ ছিল। তো সবাই মিলে এখানে আজ প্রচণ্ড হাওয়া চলছিল, এটাই আজকের প্রবলেম ছিল। আগের দিন বনফায়ারে দেখো যেই পেট্রোলটা দেওয়া হচ্ছে দপদপ করে জ্বলে উঠছে, এটা একটা খুব মানে অন্যরকম লাগছিল। আগের দিন বনফায়ারের সাথে যেটা মেন ডিফারেন্স ছিল, আগের দিন হাওয়া চলছিল না, সেজন্য আগুনটা খুব ভালো তাড়াতাড়ি ধরেও গেছিলো এবং স্টেও করছিল। আর আজকে এত হাওয়া চলছে, বারবার দেওয়া হচ্ছে, আগুন নিভে যাচ্ছে। সেই যেরকম গরুকে ঘাস খাওয়ার মতো ঘাস মানে পাতালি মানে ভুসো থাকে না, খড় ভুসো বা ঘাস, সেই রকম এখানেও লোকেরা যেখানে ব্যাক গিয়ার্ডে বা ফ্রন্ট গিয়ার্ডে যদি ঘাস থাকে সেগুলোকে কেটে যখন হয়ে যায় তখন প্রতি মাসে বা কিছুদিন অন্তর 15 দিন হোক বা একটা ইন্টারভ্যাল অন্তর সেগুলোকে কেটে এগুলো ফেলে দেয় না। একটা
মানে জায়গা থাকে, জাস্ট একটা বক্সের মতো, বিন বক্সের মতো, সেখানে ওরা এইগুলোকে রাখে। যখন একটু অল্প ঠান্ডা, যখন হাওয়া কম চলে, বনফায়ার করতে গেলে সেই জিনিসগুলোকে ইউজ করে, মানে এগুলোর ইউজ হয়ে যায়। তো একবার করে আগুনগুলোকে ধরানো হচ্ছে, বারবার একটুখানি চলছে, নিভে যাচ্ছে, আর তারপর করে দপদপ করে চলছে, যখন পেট্রোলটা ঢালা হচ্ছে, আবার কিছুক্ষণ চলছে, কিছুক্ষণ চলছে না। আর হাওয়ার জন্য বাঁদিকে একবার আগুন চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে, মানে আমরা কেউ দাঁড়াতে পারছিলাম না একদম কাছাকাছি জায়গাতে। কাছে দাঁড়ালেই মনে হচ্ছে গায়ের মধ্যে আগুন চলে আসছে, এরকমও হলো। আমি লাস্টে যেহেতু আমি সক্স পরেছিলাম, ইয়েটা খুলে দিয়েছিলাম, স্লিপারটা খুলে দিয়েছিলাম এই বনফায়ার করতে করতে, আমার পায়ের মধ্যে একটা আগুনের ফুলকি এসে পড়লো মজার ভিতর দিয়ে, বাস এত পা জ্বলছিল, কোনো কিছুতেই ঠিক হচ্ছিল না। তো সবাই সবার মতো দেখো, আবার একবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার পেট্রোল দেওয়া হচ্ছে, তখন দাও দাও করে চলছে। ফাইনালি অনেকক্ষণ পরে, এখন এত হাওয়া চলছিল, একটু বেশিই পেট্রোল ঢালা হলো, চলছিল। আর আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস, স্ন্যাক্স সব পিছনে নিয়ে এসে এখানে একটা টেবিল, ডাইনিং চেয়ার টেবিল আছে, রেখে দিলাম। এই বাড়িতে বেশ নতুন অনেক রকমের গ্লাস আছে, হুইস্কি গ্লাস, ভডকা গ্লাস, ওয়াইন গ্লাস, নর্মাল গ্লাস। তো আমরা কি করলাম, আমরা ওয়াইন গ্লাসে কোল্ড ড্রিঙ্কস ঢেলে নিয়ে এক একজন এক এক রকমের মতো পছন্দ মতো গ্লাস নিয়ে নিলাম। সবাই মজা হই হুল্লোড় করতে করতে, স্ন্যাক্স খেতে খেতে, কারণ অলরেডি সন্ধেবেলাতে স্ন্যাক্স বলেছিলাম আগের ভিডিওতে যে অনেক আগেই খাওয়া হয়েছিল, এখন ঘড়ি কাটাতে অলমোস্ট 10টা চুই চুই হয়ে গেছে। ডিনার রেডি, কেক কেটে, এবার তো মনে করো ঠান্ডার মধ্যে কিছু তো মুখ চালাতেই হবে। তো সেখানে সবাই সবার মতো পছন্দের 2-3 রকমের কোল্ড ড্রিঙ্কস এনেছিল। তো কোকোকোলা আর কি এনেছিল, ফ্যানটা আর একটা কি। তো সবাই নিজের মতো গান চালিয়ে দেওয়া হলো, গান চালিয়ে দিয়ে নিয়ে এসে এখানে সবাই মিলে ডান্স করা হচ্ছিলো। আজকে বলাই হয়েছিল মন খুলে ডান্স করা হবে, তো সবাই সবার মতো ডান্স করতে ব্যস্ত ছিল। দীপকে বলা হলো, দীপ শুরু করেছিল এদিকে ডান্স, ওইদিকে আমরা ডান্স করছিলাম, আবার কাপল ডান্সের প্র্যাকটিস চলছিল ভালো করে। ঠিক আছে, এই সব করতে করতে অনেকটা সময় করছিল। প্রিয়াংশু একবার করে যে এই আগুনটা মনে হচ্ছে কমে গেছে, একটা করে ওখানে রাখা ছিল, বলেছিলাম যে ব্যাগ থাকে একটা বিনের মতো, তো ওর মধ্যে সমস্ত কিছু রাখা থাকে। একটাতে থাকে তোমার এরকম সরু সরু করে গাছের ডান্ডা, মানে মেরুদণ্ড বলো বা কি বলবো ওটাকে, গাছের যে শাখা প্রশাখাগুলো যে শুকিয়ে গেছে, মানে আবার কিছুটাতে তোমার ওই ঘাসগুলো রাখা থাকে। এখানে সব আলাদা আলাদা থাকে। এই দেখো পিছনে দেখতে পাচ্ছি এখানে বারবিকিউ নেশনেরও মেশিন ছিল, বাট আজকে বারবিকিউ নেশন করা হয়নি, কারণ অলরেডি ডিনার রেডি করা হয়ে গেছিলো। আরেকদিন যেদিন করবো সেদিনকে আমরা এখানে পনির বা কিছু একটা কাবাব বানাবো সে ঠিক করেছি। আর আমরা আগের দিন বানিয়েছিলাম লিটি চোখা, আলু মাখা, বেগুন পোড়া, কত কিছু করেছিলাম আগের বার। তো এই করতে করতেই অনেকটা সময় পেরোলো, ডান্স, হই চই, খেতে, গল্প করতে, ফটো তুলতে, ভিডিও তুলতে, এই করতে করতেই পেরোলো। তারপরে পোজ দিয়ে ফটো তোলা, অনেক কিছু হলো। আর এই যে আমাদের বার্থডে গার্ল ছিল, আর এটা হচ্ছে ডোনা, ওরও একটা চ্যানেল আছে, ও হচ্ছে ডেলি ব্লগার, ও হচ্ছে অস্ট্রেলিয়ার গল্প, ওই তো অঙ্কিতা বলে ওর চ্যানেল। তো ওখানে অলমোস্ট ডেলি গল্প শেয়ার করে, সারাদিনের কি হয় তোমরা যারা দেখো তোমরা দেখতে পাবে। খুঁটিনাটি অনেক কিছু ইনফরমেশন ছোটো ছোটো করেও দেয়, ওর ব্লগগুলো ছোট করে যাতে ইনফরমেটিভ হয়, এবং কি হচ্ছে কি না প্লাস মেলবোর্ন সিটি হোক বা আশেপাশে যতগুলো এরিয়া কভার হয় তার কি হচ্ছে কি না ওর ব্লগে সবসময় তোমরা দেখতে পাবে। আমি ট্যাগ করে দেবো চ্যানেলটাকে, তোমরা গিয়ে দেখতে পারো, খুব ভালো লাগবে। এবং ছোট ছোট করে বানায়, মানে দিনের মধ্যে একবার দেখলেও বেশ ভালো লাগে। নতুন করছে এবং ডেলি ব্লগার, ওরা যেহেতু আগের বছর থেকে এসছে আর ওর ব্লগ করতে খুব ভালো লাগে। তো চলো আমরা পোজ দিয়ে আমাদের লাফের চক করে পোজ দিতে ফটো তুলতে পারি, তাই না? চলো আমি আর রিমি একটু পোজ দিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে নিলাম। जीने के है 4 दिन, बाकी है बेकार दिन। जीने के है 4 दिन, बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। जीने के है 4 दिन, बाकी है बेकार दिन। जीने के है 4 दिन, बाकी है बेकार दिन।
जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। Bonita, la vida es muy tan bonita, este amor es para pensar, la vida es मेरे बारे में क्या है सोचती, दुश्मन ना समझ कर ले दोस्ती। चल बाजू हाय जाने भी दे, ऐसे न तू मुझको सता। जाना कितना तेवर है बुरा, जीने के है 4 दिन बाकी है बेकार दिन, जीने के है 4 दिन बाकी है बेकार दिन। जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, जवानी फिर ना आए। অনেকক্ষণ দাঁড়িয়ে হইচই করতে করতে এবার শুরু হলো অন্তাক্ষরী। ঠান্ডাও লাগছে, হাওয়াও দিচ্ছে, সবাই আবার পুনরায় জ্যাকেটগুলোকে যে যার গায়ে দিয়ে নিয়ে কয়েকজনেই যায়। আমাদের মাঝি দরুপ, ওদের খুবই গরম লাগছিল, ওরা তো যে গরমে তাপে সোয়েটার আর পরলই না। তো আমরা আমাদের মতো করে এবার অন্তাক্ষরী শুরু করব। চলো তারই কিছু ঝলক আমাদের নিজস্ব সমস্ত সঙ্গীত শিল্পীদের গলায়। ভুল সুর হতে পারে, ভুল কথা হতে পারে, ভুল তাল হতে পারে, ক্ষমা ত্রুটি মার্জনীয় করে গানগুলো শুনে নেওয়া যাক। ऐसी बरसातों में ऐसा लगता है जिस्म के बावन मेरे बदन को भिगो के मुझे छेड़ रही हो, ऐसा लगता मालूम है और सबको खबर हो गई क्या आजकल दिल में प्यार के सच्चे हर जवानों पे सबको मालूम है और सबको खबर हो गई तो क्या चलो মন করছিস मेरे रंगने वाली परियों की रानी या हो मेरी प्रेम कहानी मेरे सवालों का जवाब दो माजिद बात बहुत तब तो तुम माजिद की अभी तब तक तुम পরে অরূপদার ভিতরে একটা ডান্স হবে না, গান হয়ে গেলে আর ऊपर আমি অর্কেস্ট্রা শিখে আসি এখানে কি করে না গান বাজবে भीगो के मुझे छेड़ रही हो छेड़ रही एक और लाइन क्या उसकी जिसने तुम्हें बनाया सजेला तेरा रंग सुनहरा ये धीन सी नीली आंखें कोई राज उनमें गहरा तारीफ ए भात बसिয়েছিলে मेरी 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 क्या गान करे कोई भी गाना है जो सब मिलके गाएगा ठीक है तुम कर लो नहीं तुम गाओ ना, तुम कोई भी गाना तुम बोलो एटलीस्ट बोल दो तो एटलीस्ट बोलो कोई भी बोलो हाँ मेरी सुन तुझको मैं कर लूं हासिल लगी है यही तुम जो जिंदगी की शाख से लूं कुछ हंसी पल में चुन तुझको मैं कर लूं हासिल लगी है यही तुम। अच्छा है तो माला छोड़िएगा वो छोड़िएगा
इसको पहले खत्म करने में पंछी बनो पंचिल गेस्ट हाउस तो पंचिल गेस्ट हाउस ना करो। अरे इसको खत्म करने तो कॉल आ रहा है आता है मैं मोबाइल में देख कर কার কল আসছে হ্যাঁ হ্যাঁ ওই জন্য মোবাইল मैं बहुत पुराना गाना गाऊंगा ठीक है 3 2 1 स्टार्ट। कॉल कार कॉल कॉल खत्म हो गई আর কি রাত অনেক বাড়তে থাকলো, এবার কি ডিনারগুলোও করতে হবে, এত কষ্ট করে সবাই মিলে রান্না করেছে রিমি। তো সবাই খাবার নিয়ে বসে পড়লাম, ভাত পনির চিকেন স্যালাড সব নিয়ে, আর এইখানে কোল্ড ড্রিঙ্কসগুলো নামিয়ে রাখা হলো। সবাই প্রিয়াংশু তো একদম হাঁপিয়ে একদম গেছে, অনেক দিন পর সবাই এত লাফাঝাফা করছে, ও বললো আর কিচ্ছু খাবো না। তো সবাইকে শুধু বলছে ভালো করে খাও ভালো করে খাও, এরকম করলো। তো সবাই সবার মতো করে ডিসপোজালের প্লেট নিয়েছিলাম, যে এতগুলো লোক কে থালা তো বাসন ধোবে, যদিও ডিশওয়াশার আছে, এতগুলো প্লেট হয়ে যাবে টেনে টুনে, ধোয়াধুয়ি খুব যাবে। লাস্টে আইসক্রিম দিয়ে আজকে সন্ধে কামরাতটা শেষ হলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো হাসিখুশি ব্লগ নিয়ে। না, পরের ব্লগটা আবার প্রিয়াংশুকে ঘিরেই, প্রিয়াংশুর বার্থডে রাত 12টা প্লাস অফিসের সেলিব্রেশন নিয়ে। দেখতে থাকো, টাটা।